50% নো ফাস্টের মধ্যে ডিপ হচ্ছে, আবার 50% নর্মাল হচ্ছে। হলো ডান পাশ যেটা আছে এটা পুরাটা হলো নর্মাল। ম্যাজিক রুমটাকে ডিপও করতে পারবেন, আবার চাইলে আপনার নর্মাল বেশি প্রয়োজন এটাকে আপনি নর্মাল করেও রাখতে পারবেন। বাইরের এই ফ্রিজগুলোতে যে গ্যাসটা ইউজ করে এটা R600A গ্যাস ইউজ করে। এগুলো হলো টেম্পার গ্লাস, 150 কেজি ওয়েট নেওয়ার সক্ষমতা আছে। এটা হলো ফুড গ্রেডের প্লাস্টিক, আপনার খাবারের গুণগত মান ঠিক রাখবে এবং খাবার নষ্ট হবে না। খুব দ্রুত ডিপ এবং নর্মালটা ঠান্ডা করতে চাচ্ছেন এই পাওয়ার কুলের মাধ্যমে করতে পারবেন। বাম পাশ পুরাটাই হলো আপনার ডিপ নো ফাস্ট ফ্রিজের মধ্যে এটা। আবার নিচে দেখেন এখানে ডয়ার আছে, এই ডয়ারে আপনি ভেজিটেবলগুলোও রাখতে পারবেন। তো আপনি বাহির থেকে টেম্পারেচার বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন। যে গ্যাসকেটগুলো ইউজ করে এটা হলো অ্যান্টি ব্যাকটেরিয়া গ্যাসকেট। ইনভার্টার থাকার কারণে আপনার বিদ্যুৎ বিল কম আসবে এবং নয়েজ লেস হবে। টেম্পার গ্লাস এগুলো সহজে কিন্তু নষ্ট হবে না। চিলার বক্স পাচ্ছেন যেটা আপনার মিনি ডিপের কাজ করবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করছেন এবং লাইক করতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন হায়ারের ফ্রিজ। তো আমি আপনাদেরকে দেখাবো হায়ারের যে নো ফাস্ট ফ্রিজগুলো আছে এগুলোর বর্তমান প্রাইস কত, অফার কত এবং আপনার সেল সার্ভিস সম্পর্কে আমি আপনাদেরকে জানাবো। তো প্রথমে যেটা দেখাবো এটা হলো ডাবল ডোরের একটা ফ্রিজ। এটার মডেল নম্বরটা একটু বলি, HRF680BG, আর এটা হলো 630 লিটারের। এটার এমআরপি হলো 1,48,900 টাকা। আর আমার ভিডিওর মাধ্যমে যদি এই শোরুম থেকে, আমি যে শোরুমে আসছি এই শোরুম থেকে পারচেস করেন তাহলে 10% ডিসকাউন্ট দিয়ে আপনি 1,34,000 টাকায় এই গ্লাস ডোরের এই ফ্রিজটি নিতে পারবেন হায়ারের। আর আমি যে শোরুমে আসছি এই শোরুমের মোবাইল নম্বর এবং লোকেশন আমার ডেসক্রিপশন এবং ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা চাইলে ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো হায়ারে এই ফ্রিজটা প্রথমে আমি বাইরের লুকটা দেখাই। দেখেন এখানে কম্প্রেসারের জন্য আপনি 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এই ফ্রিজটাতে। আর বাইরে এখানে দেখেন বাহির থেকে টেম্পারেচার আপনি বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন এবং ইনভার্টার টেকনোলজি যেহেতু সেই ক্ষেত্রে আপনার বিদ্যুৎ বিল কিন্তু অনেক কম আসবে এই ফ্রিজটাতে। আর এখানে আপনার ফ্রিজ অপশন আছে। ফ্রিজ হলো নর্মাল পোর্শনে কত ডিগ্রি টেম্পারেচার আছে আপনি এখান থেকে বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন। ফ্রিজার আছে যেটা ডিপের টেম্পারেচার আপনি বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন। আবার এখানে আছে অটো সেট, আপনার এই অটো সেটে যদি সেট করে দেন অটোমেটিক কত ডিগ্রি টেম্পারেচারটা অটো নিয়ে নেবে। পাওয়ার কুল অপশন আছে, আপনি খুব দ্রুত ডিপ এবং নর্মালটা ঠান্ডা করতে চাচ্ছেন এই পাওয়ার কুলের মাধ্যমে করতে পারবেন। টার্বো আইসিং মানে আপনার এটাতেও আপনার যদি আইসটা আরও বেশি চান তাহলে এই টার্বো আইসিংয়ের মাধ্যমে খুব আরও বেশি আইস করতে পারবেন। আর আরেকটা অপশন আছে এখানে 3 সেকেন্ড লক, মানে অনেক সময় বাচ্চারা এই টেম্পারেচার বাড়ায় দিতে পারে বা কমায় দিতে পারে, চাইলে আপনি এই 3 সেকেন্ড লকটা চেপে ধরে আপনি লক করে রাখতে পারবেন, তখন আর বাচ্চারা টেম্পারেচার বাড়াইতে বা কমায় দিতে পারবে না এই ফ্রিজটাতে। এবারে আপনাদের ভিতরে অপশনটা একটু দেখাই। এটা হলো ডান পাশ যেটা আছে এটা পুরাটা হলো নর্মাল এবং হায়ারের যে প্লাস্টিকটা ইউজ করে এটা হলো ফুড গ্রেডের প্লাস্টিক, আপনার খাবারের গুণগত মান ঠিক রাখবে এবং খাবার নষ্ট হবে না। আর ভিতরে যে গ্লাসটা ইউজ করে এটা হলো টেম্পার গ্লাস, 150 কেজি ওয়েট নেওয়ার সক্ষমতা আছে এই টেম্পার গ্লাসে। সহজে আপনার যত বড়ই আপনার খাবার রাখেন না কেন বা যত ভারী খাবার রাখেন না কেন এটা নষ্ট হবে না সহজে। আর এখানে ম্যাজিক কুলিংয়ের অপশন আছে। ম্যাজিক কুলিংটা হলো এটা 360 ডিগ্রি অ্যাঙ্গেলে পুরা ফ্রিজটারে খুব দ্রুত ঠান্ডা দিবে এই ম্যাজিক কুলিং থাকার কারণে। আর এখানে উপরে আরেকটা দেখেন ডিও ফ্রেশ নামে একটা লেখা আছে। ডিও ফ্রেশটা হলো আপনার শাকসবজি বলেন বা খাবারটা বলেন এটা হলো আপনার সতেজ রাখবে। আবার নিচে দেখেন এখানে ডয়ার আছে, এই ডয়ারে আপনি ভেজিটেবলগুলোও রাখতে পারবেন। আর এই সাইডে দেখেন সাইডেও কিন্তু হিউজ পরিমাণ জায়গা আছে, এখানে আপনি ছোটোখাটো জিনিসগুলো রাখতে পারবেন, পানির বোতলগুলো রাখতে পারবেন এই ফ্রিজটাতে। আর এখানে টপ মাউন্টে আপনার একটা এলইডি লাইট পাচ্ছেন। এলইডি লাইট থাকার কারণে আপনার ফ্রিজে কোথায় কি খাবার আছে আপনি স্পষ্ট দেখতে পারবেন। আর বাম পাশটা দেখায় একটু, বাম পাশ পুরাটাই হলো আপনার ডিপ নো ফাস্ট ফ্রিজের মধ্যে এটা। আর এটাও আপনার ম্যাজিক কুলিং, খুব দ্রুত 360 ডিগ্রি অ্যাঙ্গেলে খুব দ্রুত ঠান্ডা হবে। আর এখানে আপনার আইস মেকার আছে, আপনি চাইলে আইস তৈরি করতে পারবেন। যে এটা আপনার ঘোরাবেন নিচে পড়ে যাবে, তখন আপনার এটা টান দিলে আইসটা চলে আসবে ইজিলি। আর এখানে আপনার হিউজ পরিমাণ জায়গা পাচ্ছেন, নিচে ডয়ার পাচ্ছেন, যে ডয়ারের মধ্যে কাঁচা মাছ গোশগুলো রাখবেন এটাও রাখতে পারবেন এখানে কিন্তু। আর এটা নো ফাস্ট টেকনোলজি ফ্রিজ এবং ইনভার্টার থাকার কারণে আপনার বিদ্যুৎ বিলটা কম আসবে।
আর এই হায়ারের এই ফ্রিজগুলোতে যে গ্যাসটা ইউজ করে এটা R600A গ্যাস ইউজ করে, যেটার কারণে আপনার এটা হলো পরিবেশ বান্ধব, আবার আপনার বিদ্যুৎ বিলটাও কিন্তু কম আসে। আর হায়ারের প্রত্যেকটা ফ্রিজে আপনার বিল্ট ইন স্টেবিলাইজার, আপনাকে এক্সট্রাভাবে কিন্তু স্টেবিলাইজার ইউজ করতে হবে না। এই ফ্রিজগুলোর আফটার সেল সার্ভিস সম্পর্কে একটু বলি। হায়ারের নো ফার্স্ট ফ্রিজগুলোতে আপনি কম্প্রেসারের জন্য 10 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এবং আদার্স পার্টসপাতির জন্য 2 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন এবং আপনার সেল সার্ভিসটা হোম সার্ভিস পাবেন আপনার বাংলাদেশে যেখানে থাকেন না কেন। আর পরবর্তী আরেকটা মডেল দেখাও, এটাও গ্লাস ডোর ব্ল্যাক কালারের। আর ব্ল্যাক কালারের ফ্রিজগুলো, গ্লাস ডোর এই ফ্রিজগুলো যখন আপনি বাসায় রাখবেন বাসার সৌন্দর্যটাও কিন্তু বাড়াই দেয়। এটা মডেল নম্বরটা বলি HRF360WDBG। এটা 340 লিটার, এটার এমআরপি হলো 73,900 টাকা। আর এটাতে আপনি 10% ডিসকাউন্ট দিয়ে এখন আপনি 66,500 টাকায় এই ফ্রিজটি নিতে পারবেন। আর এটা হলো টুইন ইনভার্টার টেকনোলজি ইউজ করছে, যেটার কারণে আপনার বিদ্যুৎ বিল কম আসবে। আর এটাতেও আপনি বাহির থেকে টেম্পারেচার বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন, চাইলে আপনি টাচপ্যাডটা লক করে রাখতে পারবেন এই ফ্রিজটাতে। আর এটার উপরের পোর্শনটা হলো ডিপ এবং নিচের যে পোর্শনটা আছে এটা হলো আপনার নর্মাল। কিন্তু এখানে আরেকটা বিশেষত্ব হলো মাঝখানে একটা অপশন দেখেন, এখানে হলো ম্যাজিক রুম লেখা আছে। এটা হলো আপনি চাইলে এই ম্যাজিক রুমটাকে ডিপও করতে পারবেন, আবার চাইলে আপনার নর্মাল বেশি প্রয়োজন এটাকে আপনি নর্মাল করেও রাখতে পারবেন এই ফ্রিজটাতে। দেখেন এটা যদি আপনি মাঝখানে এটা যদি ডিপ রাখেন তাহলে 50% নো ফার্স্টের মধ্যে ডিপ হচ্ছে, আবার 50% নর্মাল হচ্ছে এই ফ্রিজটাতে। আর এখানে হলো কুলিং যে অপশনটা আছে হলো ম্যাজিক কুলিংয়ে থাকার কারণে দেখেন এই যে নিচের অপশনটা লেখা আছে 360 ডিগ্রি অ্যাঙ্গেলে কুলিং দিবে, যেটা খাবারের চারপাশ দিয়ে কুলিংটা ছড়াবে এবং খাবারগুলো সতেজ থাকবে এই ফ্রিজগুলোতে। আর হায়ারের যে প্লাস্টিকটা ইউজ করে এটা হলো ফুড গ্রেডের প্লাস্টিক, আপনার খাবারের গুণগত মান ঠিক রাখবে, খাবার নষ্ট হবে না। আবার এই পাশে দেখেন আপনি পানির বোতলগুলো রাখতে পারবেন, ডিম রাখতে পারবেন। আর যে গ্যাসকেটগুলো ইউজ করে এটা হলো অ্যান্টি ব্যাকটেরিয়া গ্যাসকেট, এটা আপনি চাইলে খুলে পরিষ্কার করে আবার লাগাইতে পারবেন। এই ফ্রিজগুলোতে আর এই ফ্রিজগুলোতে আপনার বিল্ট ইন স্টেবিলাইজার ইউজ করে, আপনাকে এক্সট্রাভাবে কিন্তু স্টেবিলাইজার ইউজ করতে হচ্ছে না। আর আমি যে শোরুমে আসছি এই শোরুম থেকে আপনি কিভাবে পারচেস করবেন সেই সম্পর্কে একটু বলি। আপনি চাইলে নগদে পারচেস করতে পারেন, নগদে পারচেস করলে আপনি 10% ডিসকাউন্ট তো পাচ্ছেনই, আবার চাইলে ইএমআই ফ্যাসিলিটি নিতে পারবেন, আপনি 6 মাসে 0% ইন্টারেস্টে আপনি ক্রেডিট কার্ডের মাধ্যমে নিতে পারবেন এই ফ্রিজগুলো। আর আমি যে শোরুম আসছি এই শোরুমের মোবাইল নম্বর এবং লোকেশন আমার ডেসক্রিপশন এবং ভিডিওর স্ক্রিনে তো দিয়ে দিবই। আর আপনি চাইলে বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ারের মাধ্যমে এই ফ্রিজগুলো ডেলিভারি নিতে পারবেন। পরবর্তী আরেকটা মডেল দেখাই, এটা হলো আপনার 319 লিটারের, এটার মডেল নম্বর হলো HRF330WDBG। এটার এমআরপি হলো 69,900 টাকা। আর এটাতে আপনি ডিসকাউন্ট দিয়ে 63,000 টাকায় কিন্তু এই ফ্রিজটি নিতে পারছেন। আর এই ফ্রিজটাও আপনার গ্লাস ডোরের মধ্যে এবং টুইন ইনভার্টার থাকার কারণে আপনার বিদ্যুৎ বিল কম আসবে এবং নয়েজলেস হবে এই ফ্রিজটাতে। আর আপনি কম্প্রেসারের জন্য তো 10 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন। আর এটাতে আপনি বাইরে থেকে টেম্পারেচার বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন। আবার এখানে একটা ফ্যাসিলিটি পাবেন, আর একটু দেখাই, এখানে ম্যাজিক রুম অপশন আছে যেটা অন্য কোনো ব্র্যান্ডে নেই। এই ম্যাজিক রুমের থাকার কারণে এই অপশনটা আপনি চাইলে ডিপও করতে পারবেন যদি আপনার ডিপ বেশি প্রয়োজন হয়, আবার যদি আপনার নর্মালটা বেশি প্রয়োজন হয় তাহলে আপনি এই ম্যাজিক রুমটা আপনি এটা নর্মালও ব্যবহার করতে পারবেন এই ফ্রিজটাতে। আর এটার উপরের পোর্শনটা হলো ডিপ দেখেন। আর ম্যাজিক কুলিং থাকার কারণে তো খুব দ্রুত ঠান্ডা পাচ্ছেনই এই ফ্রিজগুলোতে। আর ভিতরে যে গ্লাসগুলো ইউজ করছে দেখেন, এগুলো হলো টেম্পার গ্লাস, 150 কেজি ওয়েট নেওয়ার সক্ষমতা আছে, সহজে কিন্তু নষ্ট হবে না এই ফ্রিজগুলো আপনার। আর গ্লাস ডোর থাকার কারণে কিন্তু আপনার এই গ্লাস ডোরগুলো কিন্তু আপনার টেম্পার গ্লাস, এগুলো সহজে কিন্তু নষ্ট হবে না। অনেক সময় যে ছোটোখাটো আঘাত লাগলে যে ফেটে যায় এরকম না, কিন্তু এগুলো আপনার জোরে কিছু বাড়ি রাখলেও কিন্তু ভাঙবে না এই ফ্রিজগুলোতে। এখন আমি আপনাদেরকে যে ফ্রিজটা দেখাবো, যারা একটু ছোট ফ্রিজ চাচ্ছেন বা ছোট ফ্যামিলি একটা সুন্দর ফ্রিজ চাচ্ছেন যেটা আপনার রুমের সৌন্দর্য বাড়িয়ে দিবে, আবার পাশাপাশি আপনার ভালো একটা কাজও করবে, যেটা আপনার খাবার সংরক্ষণ করে রাখবে, তাদের জন্য মূলত এই ফ্রিজটা। এটা হলো ছোট ফ্রিজ হলেও দেখতে কিন্তু অনেক সুন্দর এই ফ্রিজটা। দেখেন গ্লাস ডোরে, এটা আপনার মিরর গ্লাস, আপনি সামনে দাঁড়িয়ে থাকবেন আপনাকে স্পষ্ট দেখা যাবে এই পাশে। আর এই ফ্রিজটার মডেল নম্বরটা আমি আপনাদেরকে বলি, HRF
270, এটার 249 লিটারের, এটা এমআরপি হলো 54,900 টাকা। আর আমার ভিডিওর মাধ্যমে পারচেস করলে এটা আপনি 49,500 টাকায় নিতে পারবেন এই হায়ারের গ্লাস ডোরের নো ফার্স্ট ফ্রিজ কিন্তু। আর এটার উপরের পোর্শনটা হলো আপনার ডিপ এবং নিচের যে পোর্শনটা আছে এটা হলো নর্মাল। এখানে আরেকটা অপশন পাচ্ছেন, এখানে চিলার বক্স পাচ্ছেন, যেটা আপনার মিনি ডিপের কাজ করবে, যে আপনার 12 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ রাখবে। যদি কাঁচা মাছ গোশটা যদি রাখেন, এটা আপনার মিনি ডিপের কাজ করবে। আর নিচে যে গ্লাসগুলো আছে এটা হলো টেম্পার গ্লাস, এটা আপনার 150 কেজি ওয়েট নেওয়ার সক্ষমতা আছে। আবার এখানে ফ্রেশ বক্স আছে, এখানে আপনি আর্দ্রতা যদি ধরে রাখতে চান এখানে অপশন আছে, আপনি চাইলে আর্দ্রতা বাড়াইতে পারবেন, লো অপশন আছে, আবার হাই অপশনও আছে, আর্দ্রতা ধরে রাখতে পারবেন এইটার মাধ্যমে। আর এটার হলো আপনার যে কুলিংটা আছে 360 ডিগ্রি অ্যাঙ্গেলে কুলিং দিবে, যেটার কারণে 4 দিক দিয়ে আপনার খাবারের ঠান্ডাটা ছড়াবে, আবার খাবারটা আপনার ফ্রেশ থাকবে। আবার ডোরের এই সাইডে দেখেন আপনি জায়গা পাচ্ছেন, এখানে দেখবেন অনেক ব্র্যান্ডের ফ্রিজ আছে, এখানে ছোট জায়গা দেয়, যে আপনার ছোট যে যেমন ছোট মাছ বলেন বা দুধের বোতলগুলো বলেন ওইগুলো রাখা যায় না, কিন্তু এই ফ্রিজটাতে আপনি রাখতে পারবেন, কারণ এখানে একটা ভালো জায়গা পাচ্ছেন। দেখেন 4 আঙ্গুলেরও বেশি জায়গা দেওয়া আছে। আর এখানে যে গ্যাসকেটগুলো ইউজ করে এটা হলো অ্যান্টি ব্যাকটেরিয়া গ্যাসকেট, যেটার কারণে আপনার এটা ময়লা হইলেও আপনি খুলে পরিষ্কার করতে পারবেন, আবার লাগাই দিতে পারবেন। আর অনেক ব্র্যান্ডে দেখবেন যে এটা হার্ড হয়ে যায়, বাট এটা কিন্তু অ্যান্টি ব্যাকটেরিয়া গ্যাসকেট থাকার কারণে কিন্তু হার্ড হবে না। তো এই ছিল আমার হায়ারের যে নো ফার্স্ট ফ্রিজগুলো আছে, এগুলোর বর্তমান প্রাইস কত, অফার কত এবং আফটার সেলস সার্ভিস সম্পর্কে আপনাদেরকে জানালাম। যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।